এটা হচ্ছে 10,000 টাকা, আর 1,000 টাকা, আর 1,000 টাকা, 8,000 টাকা, আর 1,000 টাকা কমে দিন, 4,000 টাকা, আর 1,000 টাকা কমে দিন, 3,000 টাকা ফ্রিজ, অনেক বিশাল থাকে। আর এটা হচ্ছে 2,500 টাকা, 24 ইঞ্চি টিভি সিঙ্গারের ওয়ালটনের টিভি, আমাদের প্রাইস হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা। এটা হচ্ছে 7,500 টাকা, আর এটা হচ্ছে 8,000 টাকা, এটা হচ্ছে 9,000 টাকা, এটাও 9,000 টাকা, এটা হচ্ছে 7,500, 8,000 টাকা, এটাও 8,000 টাকা, এটাও 8,000 টাকা। এয়ার কুলার আছে যাদের 9,000 টাকা, এটা হচ্ছে 8,000 টাকা। এখানে অনেকগুলো বেভারেজ কুলার ফ্রিজ, দোকানে ব্যবসার জন্য ইউজ করবে তারা হচ্ছে এই ফ্রিজ গুলো, অনেকগুলো ফ্রিজ, আরো 100 পিসের মতো স্টক আছে। এটা হচ্ছে 22,000 টাকা, এটাও 22,000 টাকা, এটা হচ্ছে 20,000 টাকা, এটাও 20,000 টাকা। এগুলোতে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ডাইরেক্ট নষ্ট হলে আরেকটা চেঞ্জ করে দিব। 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ফ্রিজের দাম সম্পর্কে। এই ভিডিওটিতে আপনারা অনেক আনকমন ফ্রিজ, ওভেন, এসি এবং টিভি দেখতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি, দোকানের নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। এই দোকানটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও, আরকান রোড, শরফুদ্দৌলা পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন, এন্ড লাইক তো মাস্ট। সো আর কথা না বাড়াই সরাসরি ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম এবং যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য স্পেশাল আরো একটা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, যারা শেয়ার করবে শেয়ারটা এসে দেখাইতে হবে, তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, আজকে শীতের মধ্যে গরম অফার, শীতের মধ্যে গরম অফার প্লাস হরতালের অফার থাকবে। আর যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবে। আর এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে স্যামসাং এর বডি, স্যামসাং এর অরিজিনাল ফ্রিজ। এগুলো হচ্ছে বিশাল ফ্রিজ, দেখেন অনেকগুলো মাল রাখতে পারবে। মানে যারা দোকানের জন্য ইউজ করবে তারা অনেক প্রোডাক্ট রাখতে পারবে এবং প্রোডাক্ট রেখে ডিসপ্লেতে মাল সাজায় বিক্রি করতে পারবে। এটা হচ্ছে আপনার পুরোটাই নর্মাল। দেখেন এখানে অনেকগুলো বেভারেজ কুলার ফ্রিজ, অনেকে ফ্রিজ চাইছিল কিন্তু দিতে পারে নাই, এখন কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন দোকানে যারা দোকানে ব্যবসার জন্য ইউজ করবে তারা হচ্ছে এই ফ্রিজগুলো, অনেকগুলা ফ্রিজ, আরো 100 পিসের মতো স্টক আছে। এটা হচ্ছে 22,000 টাকা, এটাও 22,000 টাকা, আর এটা হচ্ছে 20,000 টাকা, এটাও 20,000 টাকা, এটাও 20,000 টাকা। এগুলোতে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ডাইরেক্ট নষ্ট হলে আরেকটা চেঞ্জ করে দিব। 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি, মানে আমরা ফ্রি সার্ভিস দিব। আর এলইডি লাইট আছে, ফ্যানও আছে। আর এটা হচ্ছে 17,000 টাকা, আর এটা হচ্ছে 20,000 টাকা, এটাও 20,000 টাকা, একদম ফ্রেশ মাল দেখাই দেন। হ্যাঁ, এটা হচ্ছে 19,000 টাকা, এটা হচ্ছে 20,000 টাকা, এটা হচ্ছে 22,000 টাকা, এটাও 22,000 টাকা। হ্যাঁ, এটাতে 2,000 টাকা কমে রাখবো, 20,000 টাকা রাখবো, 20,000 টাকা। এখানে দেখাই দেন কার্টুনের ভিতরে অনেক ইনটেক মাল আছে, কার্টুনের ভিতরে অনেক ইনটেক মাল আছে। হ্যাঁ, ওয়ালটন, হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে। তারপরে এটা হচ্ছে 7,500 টাকা, জি। আর এগুলো হচ্ছে অকশনের ফ্রিজ, দেখাই দেন একদম ফ্রেশ। হ্যাঁ, অকশনের ফ্রিজ, হ্যাঁ গ্লাসগুলো এটা সিঙ্গারের। আর এটা হচ্ছে 8,000 টাকা, 8,000 টাকা বিশাল ফ্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে 9,000 টাকা, এটাও 9,000 টাকা, এটা হচ্ছে 7,500 টাকা, জি। এটা হচ্ছে 10,000 টাকা, আর 1,000 টাকা, 9,000 টাকা, আর 1,000 টাকা, 8,000 টাকা, এটাও 8,000 টাকা, এটাও 8,000 টাকা। তারপরে আছে আপনার মিলিং স্টোন ফ্রিজ, এটা হচ্ছে 5,000 টাকা, আর 1,000 টাকা কমে দিন, 4,000 টাকা, আর 1,000 টাকা কমে দিন, 3,000 টাকা ফ্রিজ, অনেক বিশাল দেখেন, অনেক বড়। তারপরে আমার কাছে ডিপ আছে, এটা হচ্ছে 300 লিটার, এটা হচ্ছে 16,000 টাকা, ওইটা হচ্ছে 14,000 টাকা। আর এয়ার কুলার আছে যাদের, এটা হচ্ছে 9,000 টাকা, ওইটা হচ্ছে 8,000 টাকা। তারপরে ইলেকট্রিক ডিপ আছে, এটা হচ্ছে 14,000 টাকা, আরো 2,000 টাকা কম, 12,000 টাকা। তারপরে এটা হচ্ছে 16,000 টাকা, তারপরে এটা আছে 20,000 টাকা, এটাও 20,000 টাকা। হ্যাঁ, পানি ঠান্ডা করে রাখি দিচ্ছি। এগুলো সব টেস্ট করা, আমরা 100% টেস্ট করে দিই। এবং দূর দূরান্ত থেকে যারা অর্ডার করে, আমরা এই প্রোডাক্টগুলো 100% টেস্ট করে, আমরা এগুলো সিসিটিভির ফুটেজ আছে। আমরা এই ফ্রিজগুলোর মধ্যে একটা ওয়ারেন্টির কথা বলছেন, হ্যাঁ, এটা হচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্ট দিব। 6 মাসের ভিতরে কোনো ট্রাবল হলে আমরা ডাইরেক্ট নতুন একটা ফ্রিজ দিব, চেঞ্জ করে দিব। মাত্র ওই কুরিয়ারটা কিন্তু ওনাদেরকে হ্যাঁ, বহন করতে হবে। হ্যাঁ, প্রবলেম হয়। আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এই মালগুলো আমরা 100% টেস্ট করে দিই, এবং টেস্টের এটা দরকার হলে আমরা ভিডিও ফুটেজটা দিয়ে দিব। আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের সিসিটিভি আছে, সিসিটিভি, হ্যাঁ আমাদের সিসিটিভির ফুটেজের মধ্যে সবকিছু দেওয়া আছে। আর যাদের যে কোনো ট্রাবল হলে আমরা 6 মাসের ভিতরে চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
দেখেন সিঙ্গারের ফ্রিজ একদম ইনটেক মাল দেখাই দেন। ডিসকাউন্টের পর হ্যাঁ ডিসকাউন্টের প্রোডাক্ট দেখাই দেন। এই টান্ডা এখন আছে, আচ্ছা এখন ঠান্ডা হয়ে গেছে ঠান্ডা হয়ে গেছে। করবে সেই এগুলো টেস্ট করতেছি, এগুলো নতুন আছে প্রোডাক্টগুলো। এটা হচ্ছে আপনার 26,000 টাকা, 26,000 আরো 1,000 টাকা কম, 25,000 টাকা, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। 10 বছর হ্যাঁ এটাও নতুন মাল। এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 41,990 টাকা, 41,990 আবার কিস্তির মূল্য হচ্ছে 40,490 টাকা, 40,490 আর নগদ মূল্য হচ্ছে 38,990। আচ্ছা আর এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে পড়তেছে 24,000 টাকা। 24,000 টাকা জি মানে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট হ্যাঁ ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। এখনো টান্ডা আসতেছে দেখেন, কুয়াশা বাইরে হচ্ছে। এগুলো একটু ঠান্ডা হয়ে গেছে এগুলো বাইরের থেকে কিনলে আপনার আমাদের মনে করেন হোলসেল প্রাইসে বিক্রি করতে, বাইরে থেকে কিনলে আরো বেশি দিয়ে কিনতে হবে। এটা ওয়ারেন্টি কার্ডও আছে, দেখা যায়। পাবে সিঙ্গারও ওয়ারেন্টি সহ আছে, কোম্পানি ওয়ারেন্টি কোম্পানি ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে 24,000 টাকা। আর এটা দেখেন, এটা 40,000 টাকার মার্কেট প্রাইস আছে, আমাদের প্রাইস হচ্ছে দেখেন এটা 208 মডেল, এটা হচ্ছে 38,490 টাকা এমআরপি আছে। আর আমাদের ডিসকাউন্ট প্রাইস দিয়ে 24,000 টাকা, 24,000 টাকা 24,000 টাকা দেখাই যান। ওয়ারেন্টি সব আছে, ওয়ারেন্টি কার্ড। এটা ডয়ার সহ আছে, হ্যাঁ কুলে ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে 24,000 টাকা। তারপরে বিশনের এটা 10 বছর গ্যারান্টি আছে। ও রে এটা তো ওয়াটার হ্যাঁ ডিসপেন্সার ওয়াটার ডিসপেন্সার সহ আছে। আচ্ছা আবার স্ক্রিন টাচ স্ক্রিন টাচ। এটা হচ্ছে আপনার 75,000 টাকা। এখন হরতালের জন্য অফার দিয়ে দিচ্ছে, এটা হচ্ছে 50,000 টাকা, 50,000 টাকা আরো 5,000 টাকা, 45,000 45,000 টাকা। তারপরে ব্যবহার স্কুলার এটা দেখা যান। সেই হ্যাঁ এটা ওগুলাই হ্যাঁ ভিতরে কিন্তু আবার দেখা যায় দরকার এখানে এলইডি লাইট আছে LED লাইট আছে, ফ্যানও আছে, টাক সব আছে। সুন্দর এটা হচ্ছে 24,000 টাকা, 24,000 আরো 2,000 টাকা কম, 22,000 টাকা, অনেক বিশাল ফ্রিজ। তারপরে এটা সিঙ্গারে এটা দেখা যান। সিঙ্গারে এটা হচ্ছে 20,000 টাকা। আপনারা অনেকদিন পর আনছেন হ্যাঁ সিঙ্গারে এটা হচ্ছে 20,000 টাকা, আর 2,000 টাকা কম, 18,000 টাকা, আর 2,000 টাকা, 16,000 টাকায়। তারপরে এটা দেখেন, এটা আমার থেকেও বড়, অনেক বিশাল, স্যামসাং। হ্যাঁ স্যামসাং এর অকশনের ফ্রিজ, আচ্ছা বিশাল কত লিটার 500 লিটার। এটা 500 লিটার এটা হচ্ছে 24,000 টাকা, 24,000 টাকা আরো 2,000 টাকা কম, 22,000 টাকা আরো 2,000 টাকা কম, 20,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার স্যামসাং এর, এটা হচ্ছে 14,000 টাকা। 14,000 টাকা তারপরে সিঙ্গারে এগুলো দেখা দেন, এগুলো অনেক নতুন নতুন ফ্রিজ আছে, দেখা দেন এখনো ঠান্ডা বের হচ্ছে। ও রে ধোঁয়া একদম দাঁড়িয়ে দেখা হ্যাঁ যাচ্ছে। এটা হচ্ছে একটু কালারের কারণে এটা কমা দিব। আচ্ছা এই কারণে আপনার কাছে ডিসকাউন্ট আসছে, আপনি ডিসকাউন্ট হ্যাঁ ডিসকাউন্ট দিব। এটা হচ্ছে আপনার 25,000 টাকা, 25,000 আরো 2,000 টাকা কম, 23,000 টাকা। তারপরে এটা দেখেন, এটা হচ্ছে মডেল হচ্ছে BCD 273R। এটা হচ্ছে মার্কেট প্রাইস 41,990, ডিসকাউন্ট দিয়ে এটা 40,490। আর কিস্তির মূল্য হচ্ছে তো আমাদের প্রাইস হচ্ছে 25,000 টাকা, 25,000 টাকা আরো 1,000 টাকা, 24,000 টাকা এবার ডাইরেক্ট কোম্পানি থেকে কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবে। তারপরে এটা হচ্ছে গ্লাসটা ফাটা, এমনি মাল ইনটেক, ও মাল ইনটেক। কিন্তু দেখতে পুরো ডায়মন্ড মনে হচ্ছে। হ্যাঁ ডায়মন্ড, এখানে স্টিকার লাগাইলেও লাগাই দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে ফ্রেশ একদম, এদিকে আসেন দেখা দেন ভিতরে, সেই বিশাল ফ্রিজ দেখা দেন। এটা হচ্ছে আপনার 22,000 টাকা, 22,000 টাকা আরো 2,000 টাকা, 20,000 টাকা, আরো 2,000 টাকা, 18,000 টাকা 18,000 টাকা। এটা হচ্ছে রংধনু ফ্রিজ, রংধনু ফ্রিজ হ্যাঁ রংধনু সিঙ্গারের। আচ্ছা এটা হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা আরো 1,000 টাকা, 12,000 টাকা। তারপরে আছে ওয়ালটনের, এটা ওয়ালটনের ফ্রিজ। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 32,490 টাকা, আচ্ছা 5 স্টার রেটিং আছে। আচ্ছা এটা দেখা যায় এখনো কুয়াশা বাইর হচ্ছে, এটা চলতেছে, এই তো ওয়ারেন্টি সহ আছে। এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 24,490। আচ্ছা এটা মডেল নাম্বার হচ্ছে 1F3। এটা হচ্ছে আপনার 5 স্টার রেটিং আছে। এটা মার্কেট প্রাইস হচ্ছে কোম্পানি গ্যারান্টি আছে 12 বছর, কোম্পানি পার ও একদম চালু এটা আছে গ্যারান্টি কার্ড সহ আছে। আচ্ছা এটা মার্কেট প্রাইস হচ্ছে 32,490, আমাদের ডিসকাউন্ট দিয়ে পড়তেছে আপনার 24,656 টাকা। 24,656 এটা আরো কমে রাখবো, এটা 23,000 টাকা রাখবো, 23,000 টাকা। আরো 2,000 টাকা কমে রাখবো, 21,000 টাকা 21,000 টাকা। তারপরে দেখেন ওয়ালটনের, ও রে এটা হচ্ছে ফ্যামিলি জন্য বেস্ট এটা হচ্ছে সিঙ্গারের টুনি ফ্রিজ। টুনি মানে যারা ছোট ফ্যামিলি তাদেরকে টুনি ফ্রিজ, টুনি বলে, টুনি ফ্রিজ। দেখেন এখনো বরফ টরফ সব, একদম কুয়াশা বের হ্যাঁ কুয়াশা বের হচ্ছে, সেই লাইট আছে নিচে দেখা যায়, ওয়ারেন্টি সহ আছে।
এটা হচ্ছে 20,000 টাকা, 20,000 টাকা আরো 2,000 টাকা, 18,000 18,000 টাকা, আরো 1,000 টাকা, 17,000 টাকা। তারপরে এটা দেখে দেন, এটা কুয়াশা বের হচ্ছে। ও রে পুরো ধোঁয়া। হ্যাঁ, সিঙ্গারের, সেই এটাও সিঙ্গারের। এগুলো একদম নতুন ফ্রিজ। আচ্ছা এটা 24,000 টাকা, 24,000 আরো 2,000 টাকা, 22,000 টাকা আরো 2,000 টাকা, 20,000 20,000 টাকা, আরো 1,000 টাকা আমাদের, 19,000 টাকা। সিঙ্গারের দেখেন, হ্যাঁ সিঙ্গারের দেখেন অনেক সুন্দর ফ্রিজ। সেই এটা নন ফ্রস্ট, ও নন রে, ফ্রস্ট ভাই, ইনভার্টার। লাইট তো সেই হ্যাঁ দেখা দেন, অনেক লম্বা একটা লাইট। হ্যাঁ এটা আইস বক্স সহ আছে, আইস বক্স সহ আছে। নন ফ্রস্ট। আচ্ছা এটা মার্কেট প্রাইস হচ্ছে 45,000 টাকা, 45,000 টাকা আমাদের প্রাইস হচ্ছে 30,000 টাকা, 30,000 টাকা। আরো 2,000 টাকা, 8,000 টাকা। 28,000 টাকা। স্যামসাং এর ডবল ডোর, আচ্ছা এটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস হচ্ছে 1 লাখ টাকার উপরে, 1 লাখ টাকা। আমাদের প্রাইস হচ্ছে 15,000 টাকা, 15,000 টাকা আরো 10,000 টাকা কম, 40,000 টাকা, আরো 5,000 টাকা কম, 35,000 টাকা। সিমেন্সের আপনার নন ফ্রস্ট ফ্রিজ, জাহাজে জাহাজের ফ্রিজ, অরিজিনাল জাহাজের ফ্রিজ। এটা হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা। আরো 1,000 টাকা কম, 10,000 টাকা। আরো 1,000 টাকা, 8,000 টাকা। 8,000 টাকায়। তারপর দেখেন সিঙ্গারের অনেক সুন্দর ফ্রিজটা, গোল্ডেন কালার সেই চলতেছে। পুরো চালু। হ্যাঁ চালু। এই জাহাজের নাকি না এটা হচ্ছে অকশনের, অকশনে? আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আপনার 20,000 টাকা, 20,000 টাকা আরো 1,000 টাকা কম, 19,000 টাকা, আরো 1,000 টাকা, 18,000 টাকা আরো 1,000 টাকা, 17,000 টাকা সিঙ্গারের। সেই একদম নতুন ফ্রিজ কিন্তু। হ্যাঁ এটা দেখেন, এটাও কুয়াশা বের হচ্ছে, ও রে লাইট দেখেন সব দেন। চালু। হ্যাঁ এখানে এটা দিলে কোনো দুর্গন্ধ হবে না, এটাও আছে। সেই আইস বক্স সহ আছে, ওয়ারেন্টি সহ আছে। এটা হচ্ছে আপনার দেখেন এখানে বরফ চলে আসছে, এটা দেখা যান, এটা বরফ চলে আসছে, আচ্ছা, এটা frost। এখনো চালাইছি যে 1 ঘন্টা হয়নি, আচ্ছা বরফ। এটা হচ্ছে ফ্রস্ট, ফ্রস্ট এটা হচ্ছে একদম নতুন ইনটেক মাল, 10 বছর ওয়ারেন্টি আছে। আর এটা মার্কেট প্রাইস হচ্ছে এদের 38,000 টাকার মতো, আর আমাদের প্রাইস হচ্ছে 25,000 টাকা, 25,000 টাকা আরো 2,000 টাকা, 23,000 টাকা, আরো 2,000 টাকা, 21,000 টাকা 21,000 টাকা। আমি কমাই ফেলবো, সমস্যা নাই। আর এটা হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা। 10,000 টাকা আর এটা হচ্ছে 19,000 টাকা। 19,000 টাকা আর একটা ডাবল ডোর। একটা আনকমন ফ্রিজ দেখেন, এটা হচ্ছে স্যামসাং এর আচ্ছা ডবল ডোর। ডাবল ডোরের বেভারেজ ফ্রিজ। হ্যাঁ যারা বড় দোকান, হ্যাঁ। মুদির দোকান, বড় দোকান বা বাসায় ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই। আচ্ছা ডাবল ডোরের এটা হচ্ছে এক পাশে ডিপ আর এক পাশে হচ্ছে নরমাল। একটু দেখে নিই। এটা হচ্ছে স্যামসাং এর অকশনের ফ্রিজ, একদম ইনটেক মাল। এগুলো হচ্ছে ট্যাপ টুপ খাওয়া। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আপনার যারা বড় মুদির দোকান করে, যারা দই টই ঠান্ডা রাখবে, মানে যারা বেশি ঠান্ডা রাখবে এটাতে, আর যেটা নরমাল রাখবে এটাতে। আচ্ছা এটা হচ্ছে আপনার 45,000, আরো 5,000 টাকা, 40,000 40,000 টাকা, আরো 5,000 টাকা, 35,000 টাকা। 35,000 টাকা। তারপরে এটা দেখেন, ও ডিপ ফ্রিজ ডিপ ফ্রিজ। চালু নাকি? না এটা গতকালকে চালাইছি, আচ্ছা, আচ্ছা, টেস্ট করছি। সেই। দেখাই দেন, একদম দুধের ফ্রেশ। মতো সাদা। হ্যাঁ একদম ফ্রেশ প্রোডাক্ট। এটা কি এলইডি লাইট? এটা এলইডি, আচ্ছা এলইডি। তালা সহ দিয়ে হ্যাঁ আছে। তালা সহ আছে। সেই কত রাখছেন ভাই এটা? এটা হচ্ছে 22,000 টাকা, 22,000 টাকা। আরো 2,000 টাকা কম, 20,000 টাকা আরো 2,000 টাকা, 18,000 টাকা। 18,000 টাকা। তারপর স্যামসাং এর এটা হচ্ছে 14,000 টাকা, 14,000 টাকা এটা হচ্ছে 9,000 টাকা, 9,000 টাকা। এটাও 9,000 টাকা। এটাও 9,000 টাকা ইয়ার কুলার আছে 8,000 টাকা, 8,000 টাকা আরো air 1,000, cooler। হ্যাঁ আরো 1,000 টাকা কম, 7,000 টাকা। 7,000 টাকা। তারপর এটা হচ্ছে 7,500 টাকা, 7,500 টাকা এটা হচ্ছে 8,000 টাকা, 8,000 টাকা আর এটা হচ্ছে 9,000 টাকা। 9,000 টাকা ওয়ালটনের, ওয়ালটনের টিভি হ্যাঁ ওয়ালটনের টিভি। এটা হচ্ছে মার্কেট প্রাইস আপনার 20,000 টাকা, আমাদের প্রাইস হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা 10,000 টাকা, Index। 32 ইঞ্চি আচ্ছা একদম। হ্যাঁ ইনটেক টিভি একদম লেটেস্ট। আচ্ছা আর আমাদের আজকে ইন্টারনেট নাই, ইন্টারনেটের তার কাটা পড়ছে, যার কারণে আমরা ভিডিও মানে দেখাইতে পারতেছি না। যখন এমনি দেখতে হবে। কাস্টমার কল দিবে অবশ্যই দেখা হ্যাঁ অবশ্যই দেখা দিব, তখন আমরা দেখা দিব। আর এটা হচ্ছে 2,500 টাকা, 2,500 টাকা 24 ইঞ্চি টিভি সিঙ্গারের, ওরে। সিঙ্গারের 24 ইঞ্চি, শুধুমাত্র 2,500 2,500 টাকা। সেই তারপরে আছে আপনার সনি ব্রাভিয়া, টনি ব্রাভিয়া এটা হচ্ছে মডেল হচ্ছে W652D, আচ্ছা এটা হচ্ছে 20,000 টাকা, 20,000 টাকা 42 ইঞ্চি। আচ্ছা তারপর আছে MIA সাব ব্র্যান্ড, ডবল গ্লাসের। এটা লোহা দিয়ে বাজলেও কিছু হবে না, এটা ডবল গ্লাসের। লোহা দিবা দেখেন লোহার রড, ওরে এগুলো কিছু হবে না। এটা এটা হচ্ছে আপনার 24,000 টাকা। 24,000 টাকা তারপরে হামিমের 32 ইঞ্চি, এটাও ডবল গ্লাসের, এটাও লোহা দিবা এটা লোহা দিয়ে বাড়ি দিয়ে চালাতে পারবে। সেই যাদের ঘরের মধ্যে বিচ্ছু বাহিনী আছে, মানে ছোটখাটো ওই ডিসপ্লে ভাঙি যায়, তাদের জন্য এই টিভি গুলা। আচ্ছা আর এটা হচ্ছে 14,000 টাকা, 14,000 আরো 1,000 টাকা কম, 13,000 টাকা। আর এটা 24,000 টাকা, আরো 1,000 টাকা কম, 23,000 টাকা। জেনারেল মেড ইন থাইল্যান্ড, আচ্ছা 4K ভয়েস কন্ট্রোল, স্মার্ট অ্যান্ড্রয়েড, ডিশ ফ্রি। আচ্ছা এটা হচ্ছে আপনার বর্ডারলেস, মডেল এটা আজীবন ডিশ ফ্রি থাকবে। আচ্ছা 4K টিভি, এটা হচ্ছে 28,000 টাকা এতদিন সেল করছি, এখন 24,000 টাকা। 24,000 টাকা আর যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট আরো থাকবে। কিছু ডিসকাউন্ট থাকবে হ্যাঁ
তারপর হামিমের 55 ইঞ্চি, 55 এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড। পাকিস্তানি ব্র্যান্ড বিশাল টিভি। হ্যাঁ বিশাল টিভি 55 ইঞ্চি। আচ্ছা এটা মার্কেট প্রাইস যা আছে তার থেকে 50% ডিসকাউন্ট দিয়ে 50,000 টাকা পড়ে, 50,000 টাকা। আরো 5,000 টাকা, 45,000 টাকা। তারপরে স্যামসাং এর এটা হচ্ছে 40 ইঞ্চি, 40 ইঞ্চি 4K, আচ্ছা এটা হচ্ছে 24,000 টাকা, 24,000 আরো 2,000 টাকা কম, 22,000 টাকা। 22,000 টাকা। তারপরে হামিমের 32 ইঞ্চি বর্ডারলেস ভয়েস কন্ট্রোল স্মার্ট অ্যান্ড্রয়েড 4K এবং আপনার ডিশ ফ্রি আজীবন। ফ্রি আজীবন। এটা হচ্ছে আপনার 12,000 টাকা। 12,000 টাকা। এটা বারট্যাক্স ইন্ডিয়ান টিভি, এটাও 12,000 টাকা। 12,000 এটা তো যা প্রোগ্রাম আছে এটা তো তা আছে, 12,000 টাকা। একটু কার যেটা ভালো বুঝা হুম, এটা হচ্ছে কার্ভ টিভি, কার টিভি স্যামসাং এর অরিজিনাল টিভি। একদম কার। হ্যাঁ এটা হচ্ছে কার্ভ টিভি, আপনার 4K স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, আচ্ছা। স্মার্ট টিভি। এটা হচ্ছে মার্কেট প্রাইস 1,60,000 টাকা, আচ্ছা, আর আমাদের প্রাইস হচ্ছে শুধু 60,000 টাকা। শুধু 60,000 1 লাখ টাকা একটা প্রোডাক্টের ডিসকাউন্ট, সেই আরো 10,000 টাকা কম, 50,000 টাকা। তারপরে সিঙ্গারের 50 ইঞ্চি, এটা 50 ইঞ্চি। এটা বর্ডার ফ্রেমলেস, আচ্ছা ফ্রেমলেস এবং অরিজিনাল ভয়েস কন্ট্রোল 4K অ্যান্ড্রয়েড স্মার্ট। এখানে দেখা দেন এটাতে এই 50 পুরো ইঞ্চি। বক্স এখানে। হ্যাঁ এটা ইনটেক্ট, এটা কালকে সেল হয়েছে, এটা প্যাকেট করে রাখি দিয়েছি। আচ্ছা এরকম মোটস এটা। হ্যাঁ এটা এখানে আছে। আচ্ছা সেই এটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস হচ্ছে 1,10,000 আর আমাদের প্রাইস হচ্ছে 50,000 টাকা, 50,000 টাকা। আরো 10,000 টাকা কম, 40,000 টাকা। আর যারা আরো 2,000 টাকা কমে রাখবো, 38,000 টাকা। আর যারা লাইক কমেন্ট শেয়ার করা আসবে তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবে, আরো কিছু ডিসকাউন্ট থাকবে। কিন্তু ওই শেয়ারটা আমাদেরকে দেখা দিতে হবে। যারা আসতে পারবে না তারা স্ক্রিনশটের মাধ্যমে আর হোয়াটসঅ্যাপে দেখা দিবে, আর যারা সরাসরি তারা দেখা দিবে, কিন্তু শেয়ার করতে দেখাইতে হবে আচ্ছা। যে আমি শেয়ার করছি আমার পেজ থেকে। এটা দেখাইতে হবে, এটা দেখাইলে আমরা ডিসকাউন্টটা আলাদাভাবে দিয়ে দিব, আর extra আলাদা সম্মান করব। আর আমাদের নতুন পুরাতন ফ্রিজ, তারপরে টিভি, যারা পুরাতন ফ্রিজ টিভি এক্সচেঞ্জ করতে যাচ্ছে তারা অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে। আচ্ছা, আচ্ছা। সেটা হচ্ছে এক্সচেঞ্জের ক্ষেত্রে হচ্ছে ওই প্রোডাক্টটা আমাদেরকে ছবি তুলে বা ভিডিও কলে আনলে ওটার একটা প্রাইস ধরে আমরা এক্সচেঞ্জ করে দিব। আচ্ছা আমাদের এক্সচেঞ্জের অফারও আছে। সেই প্রোডাক্ট মানে প্রোডাক্টের ক্ষেত্রে হতে যে কোনো প্রোডাক্ট, আমরা ইলেকট্রনিক যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবে। আচ্ছা তারপর আছে এমআই এর, এটা হচ্ছে 4K টিভি, metal মেটাল বডি। সেই এটা হচ্ছে 28,000 টাকা, 28,000 মার্কেট প্রাইস হচ্ছে 65,000 টাকা, 65,000 টাকা। আরো 2,000 টাকা কমে রাখলাম, 40,000 টাকা। 26,000 টাকা। তারপরে ওয়ান প্লাসের 28,000 টাকা, 43 ইঞ্চি। 43 ইঞ্চি। আর ওয়ান প্লাসের 32 ইঞ্চি হচ্ছে 18,000 টাকা। 18,000 টাকা। তারপর সনি ব্রাভিয়া W652D, এটা হচ্ছে 16,000 টাকা, 16,000 আরো 2,000 টাকা কম, 14,000 টাকা। 14,000 টাকা। এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। আচ্ছা হামিম, এটা হচ্ছে 12,000 টাকা, পাকিস্তানি সুন্দর ব্র্যান্ড। টিভি একদম। আর এমআই সাব ব্র্যান্ড, এটা হচ্ছে 24,000 টাকা, 24,000 ডবল গ্লাস। এটা ডাবল গ্লাসের টিভি ওয়ান প্লাস 28,000 টাকা। 28,000 টাকা। এটার মধ্যে 3 বছর প্যানেল রিপ্লেসমেন্ট আর 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট আচ্ছা নিচে গ্যারান্টি সাউন্ড থাকবে। বক্সে দেখবি এটা হচ্ছে ভীষণের সাউন্ডবার, এটা হচ্ছে 3,000 টাকা। 3,000 টাকা। এটা হচ্ছে আমাদের দিলীপ বাবু, আমাদের ম্যানেজার। আচ্ছা যে কোনো সমস্যা হলে ওনাকে ফোন দিতে পারবেন। ওনার পার্সোনাল নাম্বার আছে 01759001538। উনি হচ্ছে অনেক ভদ্র এবং শিক্ষিত একজন সুদর্শন পুরুষ। উনি আমাদের যে কোনো সমস্যার সমাধান করবে। উনি আমাদের ম্যানেজার, এবং যে কোনো প্রোডাক্ট লাগলে বা যে কোনো সমস্যা হলে ওনাকে ফোন দিতে পারবেন, দিলীপ বাবু। ওনার নাম হচ্ছে দিলীপ বাবু। উনি যে কোনো সমস্যা আপনাদের সমাধান করে দেবেন। ঠিক আছে, ওইটা দিয়ে দিন।